রাজকীয় মেজাজেই চলে গেল রাজা। বন্দী দশায় পৃথিবীর সবচেয়ে বৃদ্ধ রয়্যাল বেঙ্গল টাইগার। 2006 সাল থেকেই তার ঠাঁই হয়েছিল জলদাপাড়া বনবিভাগের দক্ষিণ খয়েরবাড়ি রয়্যাল বেঙ্গল টাইগার পুনর্বাসন কেন্দ্রে। তার আগে সুন্দরবনের মাতলা নদী পেরোতে গিয়ে রাজার পেছনের বা পা খুবলে নিয়েছিল কুমির। ওই পা হারানো বাঘকে আর বন্য পরিবেশে ফেরানোর ঝুঁকি নেয়নি বন দপ্তর। সোমবার সকালে মৃত্যুর কোলে ঢলে পড়ে রাজা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 25 বছর 10 মাস 18 দিন। আজ থেকে বাঘশূন্য হয়ে আরও জৌলুস হারাল দক্ষিণ খয়েরবাড়ি। ঠিক আছে, মেমোরি থাকবে কি আছে।